রাঙামাটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিজা আক্তার শিশির। তো আপনারা যদি প্রথম ব্লগ দেখে থাকেন আপনারা জানেন যে অলরেডি আমরা রাঙামাটিতে চলে আসছি এবং এটা কাপ্তাই লেকে আমাদের আজকে ঘোরার প্ল্যান। তো আমাদের গাইড আগে থেকেই হচ্ছে আমাদের জন্য নৌকা রেডি করে রেখেছিল। আমরা সকালে রেডি হয়ে খাবার দাবার শেষ করে আমরা হচ্ছে নৌকাতে উঠে গেলাম। আর আমাদের শাড়ি পরার প্ল্যান ছিল, আমরা দুজন মেয়েই শাড়ি পরেছিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্য ফার্স্ট লুক অফ কাপ্তাই লেক। মানে কাব্যিক ভাষায়ও যদি উদাহরণ দিই, আসলে ভাষা কম পড়ে যাবে। তো আমি কাপ্তাই লেক গিয়ে একটা ভালো কাজ করেছিলাম যে এরকম একটা শর্টস নিয়েছিলাম, টাইম ল্যাপস, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাগছে। আর লেকে যাওয়ার পরে সবাই খুব পাগল হয়ে গিয়েছিল যে সবার ছবি তুলতে হবে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ অ্যান্ড এনজয় কাপ্তাই লেক ভিউ ফ্রম মাই লেন্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে নৌকাটা সেটা একটা ঘাটে বাঁধা হচ্ছে, কারণ আমরা যেহেতু শাড়ি পরেছিলাম আমাদের প্ল্যান ছিল যে ছবি টবি তোলার শেষে হচ্ছে আমরা শাড়ি চেঞ্জ করে ফেলবো। তো আমরা যেখানে খাবো সেখানে আমরা আগে গিয়ে কাপড় টাপড় চেঞ্জ করে ফেলি। আর এখানে হচ্ছে ইনি আমাদের নৌকার মাঝি, হি ইজ আ ভেরি সুইট অ্যান্ড জেনুইন পারসন। দেখবেন যে একটু পরে উনি আমাকে ডাক দিচ্ছে দিদি দিদি বলে, কারণ আমি হচ্ছে ডেকের উপরে আমার মোবাইলটা রেখেছিলাম টাইম ল্যাপস নেওয়ার জন্য। উনি বলতেছিল যে আমার মোবাইলটা নামানোর জন্য। তো এখানে আমি উঠে যাই ওই ওয়াশরুম খোঁজার জন্য, কারণ আমাদের কাপড় টাপড় চেঞ্জ করতে হবে। আমরা কাপড় টাপড় চেঞ্জ করে এখন আবার ফর্মাল ওয়্যারে চলে আসছি। এখন আমরা যাব ঝর্ণা দেখতে। দেখো তারপর আমরা সবাই আবার রওনা দিই আমাদের কাপড় টাপড় চেঞ্জ করার পর, যে আমরা শুভলং ঝর্ণা দেখতে যাব। তো আমি এখন আপনাদের রাঙামাটি সম্পর্কে বা কাপ্তাই লেক সম্পর্কে একটা সত্য কথা বলছি, যেটা হচ্ছে সবাই আপনাকে খুবই লোভ দেখাবে যে শুভলং ঝর্ণা দেখার, কিন্তু শুভলং ঝর্ণাতে ম্যাক্সিমাম সময় আমি যতবার গিয়েছি পানি থাকে না, তাই আমরা সবাই একটু হতাশ ছিলাম। এজন্য হচ্ছে আমরা শুভলং ঝর্ণা যেটা ছোট সেটাতে, কারণ ওখানে আমাদের প্ল্যান ছিল যে আমরা ম্যাক্সিমাম সময় ওখানেই পার করব। আর আমাদের ঝর্ণাতে বেসিক্যালি গোসল করার সবারই ইচ্ছা ছিল, আর স্পেশালি আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি ঝর্ণা আমি খুব এনজয় করি পার্সোনালি। এই জন্য আপনি যদি আমার চ্যানেলে থেকে থাকেন দেখবেন যে আমি অলরেডি অনেকগুলো ঝর্ণা ঘুরে আসছি। আপনার জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, শুভলং ঝর্ণা ছোট যে কত সুন্দর আপনি এখন দেখতে পাবেন। তো আমরা হচ্ছে নৌকাটা ঘাটে বাঁধলাম। ঘাটটা দেখতে কিছুটা এরকম, কারণ সবাই নৌকা এরকম বেঁধে রাখছে। সো আপনারা কি সবাই রেডি শুভলং ঝর্ণা ছোট দেখার জন্য? রেডি, 1 2 3। সো ঝর্ণা এক্সপ্লোর শেষে আমাদের সবারই অনেক বেশি খিদা লাগছিল, কারণ আমরা অলমোস্ট ওখানে 2 ঘন্টার মতো ছিলাম। তো আমরা আমাদের খাবার জায়গার উদ্দেশ্যে আসলাম। আর আমাদের খাবার জায়গাটা বেসিক্যালি পাহাড়ের মতো একটা ঢালু জায়গাতে। আমাদের রেস্টুরেন্টটার নাম ছিল হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট। আর এগুলো সবই হচ্ছে আমাদের গাইড ঠিক করে রাখছিল আমাদের জন্য, এবং জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। খাবারে আমরা বেসিক্যালি পাহাড়ি খাবারই অর্ডার করি, ভাত, বাঁশ দিয়ে মাংস, ভর্তা টর্তা, এই ধরনের কিছু। আর রেস্টুরেন্টের পাশে কিছু অ্যামেজিং ডগও ছিল। আর আপনারা তো জানেন ডগ দেখলে তো আমি আর অন্য কোনো কিছু চিন্তা করতে পারি না, তো আমি ওদেরকে খাওয়ালাম। এরপর হচ্ছে আমাদের রাঙামাটি কাপ্তাই লেক ঘোরা শেষ। তো যাওয়ার পথে আমি দেখছিলাম যে ওদের ঘরগুলো খুবই অ্যামেজিংভাবে পাটাতনের ঘর, বুঝেন আপনারা? পানির উপরে যে ঘরগুলো বেসিক্যালি সেগুলোকে পাটাতনের ঘর বলে। এরকম পাটাতনের ঘরে ওরা থাকে, কারণ পানির থেকে উপরে ঘরগুলো হয়। এবং ওরা কি সুন্দর করে এই জিনিসটা ম্যানেজ করে নিয়েছে, এটাই আমি চিন্তা করছিলাম। আমি ভাবছিলাম যে মানুষের জনজীবন কত ডিফারেন্ট বিভিন্ন জায়গাতে, এটা আসলে এক্সপ্লোর না করলে বোঝা যাবে না। সো গাইজ, কাপ্তাই লেক ঘুরে আসার পর এসে আবার চেঞ্জ করলাম, বিকজ ওখানে কাপড় তো আমাদের ভিজা ছিল সবার। তো এখন আবার যাব হচ্ছে আসাম বস্তি যে লেকটা সেটাতে, কারণ কালকে হচ্ছে আমাদের লাস্ট ডে। আর আমি কোথায় কোথায় আপনাদেরকে রুম ট্যুর দেওয়া সেটা ভুলে গেছি। এমন আহামরি কোনো রুম ট্যুর দেওয়ার মতো না, ভেরি স্মল রুম, কারণ আমরা ম্যাক্সিমাম সময় বাইরেই থাকবো। সো লেটস গিভ ইউ গাইজ আ রুম ট্যুর। হ্যাঁ, এটা ঘুরলেই হচ্ছে যে এরকম একটা অবস্থা। টিভি আছে, এসি আছে, রুমটা খুবই ছোট।
সরি, ইটস রিয়েলি ভেরি মেসি। আর ওদিকে হচ্ছে একটা ব্যালকনি, যেটার অবস্থা এখন খুবই খারাপ, কারণ ওটার মধ্যে সমস্ত কাপড় দেওয়া আছে। দ্যাটস ইট। এরপর আমরা সন্ধ্যার একটু আগে আমাদের যদিও প্ল্যান ছিল যে আমরা আসাম বস্তি দেখতে যাব, মানে আসাম বস্তি ব্রিজ দেখতে যাব, কিন্তু তারপর সবাই এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে আমাদের বের হতে অনেক লেট হয়ে গিয়েছিলো। আর রাস্তাগুলো একটু দেখেন, এটা কিন্তু রাঙামাটি শহরের যে বেসিক রাস্তা সেটা দিয়ে যাচ্ছি, এটাই কীরকম উঁচু নিচু ঢালু। তারপর আমরা সানসেট দেখতে দেখতে চলে আসলাম আসাম বস্তিতে। সানসেটটা খুবই সুন্দর লাগছিল। তো আসাম বস্তি সম্পর্কে আপনাদের একটা অ্যামেজিং তথ্য দেই যে আসাম বস্তির এক সাইড হচ্ছে ব্রাজিলের পতাকার রং করা এবং আরেক সাইড হচ্ছে আর্জেন্টিনার পতাকার রং করা। এটা হয়তো এখানে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু সকালের ক্লিপে আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো এর পরের দিন আমরা ভোরে রওনা দিয়েছিলাম, কারণ ওই দিনে আমাদের ঢাকা ব্যাক করার কথা ছিল। তো এখানে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন যে এটা হচ্ছে ব্রাজিলের সাইড আসাম বস্তির, আর ওটা হচ্ছে আর্জেন্টিনার সাইড, যেটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। অ্যামেজিং না? তারপর হচ্ছে আমরা সবাই ঢাকা ব্যাক করলাম। তো ঢাকা ব্যাক করার সময় আর কি বেসিক্যালি আমাদের একটা জায়গাতে চা খাওয়ার কথা ছিল, এবং রাস্তাগুলো জাস্ট আপনারা দেখেন। এক্ষেত্রে আসলে অন্য কোনো কিছু বলার আসলে কোনো প্রকাশ রাখে না, জাস্ট এনজয় দ্য রোডস। এখানে আপনাদের জন্য একটা ছোটোখাটো সারপ্রাইজ ওয়েট করছে। জাস্ট লুক অ্যাট দিস। অনেক মানুষই জানে না যে এরকম একটা সাইন গেলে কিন্তু রাঙামাটিতে পাওয়া যাবে। তো আমরা লাকিলি এই জায়গাটার সন্ধান পেয়ে গিয়েছিলাম, এবং ওখানে আমরা যাই। আমি অনেক ছবি তুলি এবং আশেপাশে সবাই অনেক ছবি তুলে। প্লাস ওই জায়গাটাতে দাঁড়িয়ে জাস্ট দেখেন পুরা কাপ্তাই লেকটা কিন্তু দেখা যায়। তারপর আমাদের যে মেইন প্ল্যান ছিল চা খাওয়া, আমরা একটা দোকান পেলাম চা খাওয়ার জন্য, এবং ওখানের চায়ের দোকানগুলো এত সুন্দর, এত এত সুইট যে আসলে কি বলবো, অনেক ভালো লাগে। এবং চায়ের দোকানে বসে পুরো বাইরের ভিউ দেখা যাচ্ছিল। আমি আর নিতু আপু অনেক বেশি খুশি ছিলাম, বিকজ আমাদের মানে স্বপ্ন পূরণ হয়ে গিয়েছিলো বেসিক্যালি। আশেপাশের রাস্তা দেখে আমরা সবাই একদম পুরো পাগল হয়ে গিয়েছিলাম, যে আমাদের মনে হচ্ছিলো আমাদের সমস্ত সব কিছু ক্যাপচার করে দিতে হবে, মানে মিস হয়ে যাবে না হলে। এত সুন্দর রাস্তা ছিল, চারিপাশে আপনি যেদিকেই তাকাবেন এত সুন্দর সুন্দর পাহাড়ি ভিউ দেখা যাবে যে আসলে মন জুড়িয়ে যায়। কিন্তু তারপরেও আমাদের বেশি জায়গাতে আমরা থামতে পারিনি বা রেকর্ড করতে পারিনি, কারণ ম্যাক্সিমাম জায়গাতেই সেফটির জন্য হচ্ছে আর্মি ক্যাম্প ছিল, যারা আমাদের বলেছে যে শ্যুট করতে না, তাই আমরা বেসিক্যালি আর শ্যুট করিনি। আর আমাদের জন্য একটু প্যারাদায়ক ব্যাপার ছিল যে আমাদের ঢাকা পৌঁছাতে হবে রাতের মধ্যে, কারণ পরশুদিন সবারই অফিস ছিল। এই জন্য আমরা তাড়াহুড়ো করে সবাই বেসিক্যালি ঢাকা যত জলদি ব্যাক করা যায় সেই চেষ্টা করছিল। তো আপনারা ততক্ষণ পর্যন্ত জাস্ট রোড এনজয় করতে থাকেন, আর এভাবেই দেখতে দেখতে বেসিক্যালি আর এনজয় করতে করতে আমরা হচ্ছে আমাদের একদম শেষ টাইমে পৌঁছে গিয়েছিলাম। এখানে তো দেখেন আমি ফুল মুডে এনজয় করছি, তখন আমার অনেক সাহস হয়ে গিয়েছিলো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।